আজকের কাজ হচ্ছে আমাদের রিয়েলমি 3i চার্জিং পিন চেঞ্জ হবে। আর চার্জিং পিন চেঞ্জ করতে গেলে কী কী প্রোটেকশান দিয়ে কাজ করতে হয়, কীভাবে কাজ করতে হয় সেটা আগে দেখাবো। তো এই চার্জিং পিনটা আমাদের তোলা হবে। আর এখানে এই যে পয়েন্টটা যে একটা ফুটো আছে, এটা হচ্ছে মাইকের সাউন্ডের জন্য এই ফুটোটা করা আছে। এটাকে প্রোটেকশান দিতে হবে, কারণ এর উপরে যদি হিট পড়ে মাইকটা নষ্ট হয়ে যাবে, প্লাস পুরো সিসি বোর্ডটাকে বাদ দিতেও হতে পারে। অনলি চার্জিং হবে, শুধু চার্জিং হলে তো হবে না, আমাদের মোবাইলে কথা বলার জন্য কথা বলতেও হবে, প্লাস আমাদের সুরক্ষিতভাবে কাজটা করে দিতে হবে। তো এটাকে প্রোটেকশান কীভাবে দিতে হয় আমরা করবো। এরকম সিলিকন টেপ নেবে, সিলিকন টেপ এটাকে নিয়ে ফার্স্ট এটাকে খুলতে হবে। পুরো সাইড থেকে এরকমভাবে প্রোটেকশান দিতে হবে যাতে না অন্য কোনো পার্টসে হিট না লাগে। আবার স্ট্যান্ডটা লাগিয়ে নিতে হবে। তো হ্যালো গাইজ, এইটা হচ্ছে কুইক 208D+। এর হেড দিতে হবে আমাদের 40-এ হিট, হাওয়া দিতে হবে। আর এয়ারটাকে 40-এ রাখতে হবে আর হিটটাকে 330-এ রাখতে হবে। তো চলো, তো এই পেজটা ইউজ করবে। এই পেজটা হচ্ছে মেকানিক SD360, এই মডেল নম্বরটা দিয়ে ইউজ করতে পারো। খুব সুন্দর চার্জিং পিন থেকে শুরু করে আইসি থেকে শুরু করে সব কিছু ভালো উঠবে, তুলতে পারবে খুব মানে সুন্দরভাবে কাজটা হবে। এই পেজটা খুবই ভালো। ওকে, হালকা রাউন্ড, হালকা হবে, এইভাবে করতে হবে, রাউন্ড করতে হবে, নিজে নিজে উঠবে, ঠিক আছে? একদম টান দিলে হবে না। তো গাইজ, এবারে আমরা শোল্ডার উইক দিয়ে সুন্দর করে গ্যাপগুলোকে ক্লিয়ার করব, তারপরে আমরা চার্জিং পিনটা লাগাবো। হিট রাখতে হবে 430 বা 440 রাখলেই হবে। কত সুন্দর গ্যাপ হচ্ছে বন্ধুরা, দেখে নাও। এবারে কী করতে হবে, যদি এরকম হয় মুড়ে নিয়ে করলেও হবে। শোল্ডার উইকটা এইভাবে মুড়ে নিতে হবে। এবার জায়গাটাকে ক্লিন করে নিতে হবে থিনার দিয়ে, সুন্দর করে ক্লিন করে নিতে হবে। ক্লিন হয়ে গেল। একটা ক্লিয়ার হলো না, এই জন্য আবার আমাদের ওটাকে ক্লিয়ার করতে হবে। তো এবারে আমাদের চার্জিং পিনটা সিসি বোর্ডের সাথে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়া হলো, এটা এরকমভাবে থাকলো। এবারে ভালো মানের পিভিডি পেস্ট, এই পেস্টটা ইউজ করতে পারো। মেকানিকের আছে। সবগুলো ভিডিও নে। তো এবারে আমাদের ভালো মানের পিভিডি পেস্ট
দিয়ে সুন্দর করে গ্যাপগুলোকে পূরণ করে নিতে হবে। পেস্ট না লাগলে একটু সাইডে একটু পেস্ট লাগিয়ে নিয়ে শোল্ডারটা লাগাতে হবে। দেখো বন্ধুরা কীভাবে পেস্টটা লেগে যাচ্ছে। গ্যাপগুলো ভরে ভরে পিপিটি পেস্ট দিয়ে সুন্দর করে কাজটা করে দিতে হবে। দেখো বন্ধুরা কীভাবে লাগিয়েছে, এটাকে তোমাদের দেখাচ্ছি। পুরো সাইডগুলো কি সুন্দর ভরে গেছে। এইভাবে লাগানোর চেষ্টা করবে পেস্টটা। নিট অ্যান্ড ক্লিন করে কাস্টমারকে ডেলিভারি দিয়ে দাও। স্টপ। এই পিনটা চার্জ হচ্ছে কিনা এবারে অপোজিটটা দেখবো। দেখো একদম চার্জ পড়ে গেছে, এই জন্য ব্লিঙ্কিং হচ্ছে। আস্তে আস্তে চার্জ উঠলে আমরা দেখিয়ে দিচ্ছি। তো আই চার্জারে কত চার্জ নিচ্ছে এবার আমরা দেখাবো। অনেক দিন পড়েছিল ফোনটা, সেই জন্য 0.4 নিচ্ছে, মানে 1 নম্বরটা। ওকে গাইস, আজকের ভিডিওটা এইটুকু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করবেন। আপনাদের জন্য আবার ভিডিও আনবো।